দেখো আজকে রান্না করে নিচ্ছি নতুন একটা আইটেম। আমি কখনো রান্না করিনি, আজকে প্রথমেই রান্না করছি। যে কোনো বড় মাছের পেটি দিয়ে মোচা, কলার মোচা আছে না, সেটাতে রান্না করে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে রান্না করে নিতে পারো। আসলে সত্যি অনেক মজা হয়। দেখো তো আমার রান্নাটা কেমন হচ্ছে। দেখো আমার রান্নাটা কেমন হচ্ছে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।